ভারত তীর্থ হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমিনর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূদর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাই জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্র হলো হারা। হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, সখুন্দল পাঠান মগধ এক দেহে হয় লীন। পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নেবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো তুমি ইংরেজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ সূচি করি মন, ধরো হাত সভাকার, এসো হে পতিত হোক অপনি সব অপমান ভার। মার অভিষাকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নিরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে, ওই মহামানব আসে। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক, সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন, এলো মহাজন্মের লগ্ন, আজি আমার রাত্রির দুর্গ তরুণ যত ধুলি তলে হয়ে গেল ভগ্ন। উদয় শিখরে জাগে মা ভুই নবজীবনের আশ্বাসে, জয় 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 রে মানব ক্ষুদয়, মন্দ্রে উঠিল মহাকাশে, ওই মহামানব আসে, ওই মহামানব আসে। বিশ্বকবি রবীন্দ্রনাথ মর্তের মহামানব রূপে আবির্ভূত হন 1861 সালের 25শে বৈশাখ। তিনি ছিলেন অগ্রণী বাঙালি, একাধারে কবি, ঔপন্যাসিক, কণ্ঠশিল্পী, নাট্যকার, সাহিত্যিক, চিত্রশিল্পী, ছোট গল্পকার, অভিনেতা, সঙ্গীত স্রষ্টা। তিনি আমাদের রক্তে প্রবাহিত। তার জন্মলগ্নের পুণ্য প্রভাতে তাকে বন্দনা করি। হে নূতন দেখা দিকারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দিকারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন, সূর্যের মতন
জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে করয় উন্মোচন। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে করয় উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল ডাক, 25শে বৈশাখ। হে নূতন, হে নূতন দেখা দিকার বার, জন্মের প্রথম শুভক্ষণ। আজ মম জন্মদিন, সদ্যই প্রাণের প্রান্তপথে ডুব দিয়ে উঠেছে সে। বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র নিয়ে। মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থিবাঁধা জীর্ণ মালাখানি সেথা গেছে ছিন্ন হয়ে। নরসূত্রে পড়ে আছি গাথা নবজন্মদিন। জন্মোৎসবে এই যে আসন পাতা হেতে আমি যাত্রী শুধু অপেক্ষা করিব নব টিকা মৃত্যুর দক্ষিণ হস্ত হতে নতুন অরুণ লিখা জবে দেবে যাত্রার ইঙ্গিত। রবীন্দ্রনাথের জীবনবোধ অসামান্য। জীবনের সুখ দুঃখ ভালোবাসা শোক তাপ পাপবোধ সব কিছুই তাকে প্রভাবিত করে। তিনি নিজেও এই ইন্দ্রিয়মুক্ত হতে পারেননি। এই ইন্দ্রিয় সত্তায় ডুবে ঈশ্বরের কাছে তার আকুতি। আমার বিচার তুমি করো, তব আপন করে। আমার বিচার তুমি করো, দিনের কর্ম আনেন তোমার বিচার ঘরে। আমার বিচার তুমি করো, তব আপন করে। আমার বিচার তুমি করো। যদি পূজা করি মিছা দেবতার শিরে ধরি, যদি মিথ্যাচার। যদি পূজা করি মিছা দেবতার শিরে ধরি, যদি মিথ্যাচার। যদি পাপ মনে করে অবিচার কাহার পরে। আমার বিচার তুমি করো, তব আপন করে। আমার বিচার তুমি করো। লোভে যদি কানে দিয়ে থাকি দুঃখ, ভয়ে হয়ে থাকি ধর্ম বিমুখ। পরের পীড়ায় পেয়ে থাকি সুখ ক্ষণে কোতারে। লোভে যদি
ভয়ে হয়ে থাকি ধর্ম বিমুখ, পরের পীড়ায় পেয়ে থাকি সুখ ক্ষণিক তরে। তুমি যে জীবন দিয়েছ আমায়, কলঙ্ক যদি দিয়ে থাকি তাই। তুমি যে জীবন দিয়েছ আমায়, কলঙ্ক যদি দিয়ে থাকি তাই। আপনি বিনাশ করে আপনার মোহের ভরে, আমার বিচার তুমি করো তব আপন করে। আমার বিচার তুমি করো। দিনের কর্ম আনিন তোমার বিচার ঘরে, আমার বিচার তুমি করো তব আপন করে। আমার বিচার তুমি করো। হিংসা, দৈন্য, কূটকপটতা থেকে নিষ্কলঙ্ক পাপ মুক্ত পৃথিবী গড়ার জন্য ঈশ্বরের প্রতি তার ব্যাকুলতা, তার প্রশ্ন আমাদের অন্তরে গভীরভাবে এক মাত্রা প্রকাশ করে। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসার। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপনে হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় সুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো। তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে। তোমারি নাম সকল তারার মাঝে, ওই বাজে, ওই বাজে। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে। সে নাম খানি নেমে এলো ভুঁয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে। সে নাম খানি নেমে এলো ভুঁয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে। শান্তি দাঁড়ায় বেদন গেল ধুয়ে। আপনি মরে লাজে, ওই বাজে, ওই বাজে। আকাশ জুড়ে শুনিনু
আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে। তার সঙ্গীতের অনুপম সুরলহরীতে স্বদেশ, প্রেম, পূজা পর্যায়গুলির মাধ্যমে, তার অপরূপ রসাস্বাদনের মাধ্যমে জনসমক্ষে পৌঁছনোর কাব্যিক মূল্য অসাধারণ। প্রথম আদি তব শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ। জাগিছে নব নব রসে হৃদয়ে মনে, প্রথম আদি তব শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গে উঠে পবনে। তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গে উঠে পবনে। তুমি আদি কবি, কবি গুরু তুমি হে। তুমি আদি কবি, কবি গুরু তুমি হে। মন্ত্র তোমার মন্ত্রিত সব ভুবনে, প্রথম আদি তব শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি। ভানু সিংহের পদাবলী তার অসামান্য সৃষ্টি। রাধিকার শ্যামের মিলনের সাথে প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন আমাদের এখনো শিহরণ জাগায়। सजनी सजनी राधिकाल देख वबहु जाहिया, मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकाल देख वबहु जाहिया, पिनह झटित कुसुम हार पिनह नीलांगिया। सुंदरी सिंदूर देखे सीधे कर हरांगिया। सजनी सजनी राधिकाल देख वबहु जाहिया। सहचरी सब नाच नाच मिलन गीत गावरे,
चंचल मंजीर राब कुंज गगन छावरे सजनिया बुजार मदिर कनक दीप जालिया सुरभि करह कुंज भवन गंध सलिल ढालिया सजनी सजनी राधिकाल देखो अब हो जाहिया मल्लिका चमेली बेली कुसुम दुलह बालिका गाथ जूथि गाथ जाति गाथ बकुल मालिका त्रिषित नयन भानु सिंह कुंज पथम जाहिया मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया सजनी सजनी राधिकाल देखो अब हो जाहिया। শিশু মনের সরলতা কল্পনাকে প্রাধান্য দিয়ে তাদের রঙিন জগতের সাথে পরিচয় করানো তার অসামান্য লেখনী শক্তির আরেকটি বৈশিষ্ট্য। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সুখ দুঃখ। বসেছে আজ রথের তলায় স্নান যাত্রার মেলা, সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা, আজকে দিনের মেলামেশা যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি, এক পয়সায় কিনেছে ও তাল পাতার এক বাঁশি, বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে, হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে। ঠাকুর বাড়ি ঠেলা ঠেলি লোকের নাহি শেষ, অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ, আজকে দিনের দুঃখ যত নাই রে দুঃখ উহার মতো, ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি, একটি রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি, চেয়ে আছে নিমেষারা নয়ন অরুণ, হাজার লোকের মেলাটিরে করেছে করুণ। তিনি ছিলেন ঈশ্বর নিবেদিত প্রাণ। সেই মহান শক্তির পদতলে তিনি নিজেকে সমর্পণ করেছিলেন তার গান ও কবিতার মাধ্যমে। রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নে। সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে, অরুণ বরুণ পারিজাত লয়ে হাতে, নিদ্রিত পুরী পথিক ছিল না পথে, একা চলি গেলে তোমার সোনার রথে, বারিক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে, স্বপন আমার ভরেছিল কোন গন্ধে, ঘরের আধার কেঁপেছিল কি আনন্দে, ধুলায় লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে, কতবার আমি ভেবেছিনু উঠি উঠি আলস ত্যাজিয়া পথে বাহিরাই ছুটি, উঠিনু যখন তখন গিয়েছ চলে, দেখা বুঝি আর হলো না তোমার সাথে। নাট্যকার হিসাবে তার স্বদেশপ্রেম এবং সেই সাথে তার মানবপ্রীতির মেলবন্ধন করার প্রচেষ্টা ছিল অপরিসীম। জ্যোতিরিন্দ্রনাথের পুরবিক্রম নাটকের জন্য পরিশেষ কাব্যগ্রন্থে তাঁর এই গানটি জনগণকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে। এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সঁপিয়াছি সহস্র জীবন, বন্দে মাতরম বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, আশুক সহস্র বাধা বাধুক প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়, বন্দে মাতরম বন্দে মাতরম,
এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়, অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। আমরা ডরাইব না ঝটিকা ঝঞ্ঝায়, অযুত তরঙ্গ বক্ষে সহিব হেলায়। টুটে তো টুটুকো এই নশ্বর জীবন, টুটে তো টুটুকো এই নশ্বর জীবন। তবু না ছিঁড়িবে কভু এ দৃঢ় বন্ধন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। এক কার্যে সঁপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। ভালোবাসা তথাকথিত প্রেমের স্থান রবীন্দ্রনাথের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। ভালোবাসাহীন জীবনে কবিত্বের বিকাশ সম্ভব নয়। তার কবিতায়, গানে তারই প্রভাব সুস্পষ্ট। আমি চিনি গো চিনি তোমার, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমার, ও গো বিদেশিনী, তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমার, ও গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারি গান। আমি তোমারে সঁপেছি প্রাণ, গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান, শুনেছি শুনেছি তোমারি গান। আমি তোমারে সঁপেছি প্রাণ, গো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে। আমি অতিথি তোমারি দ্বারে, আমি অতিথি তোমারি দ্বারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। অখণ্ড ব্রহ্মাণ্ড মাঝে অনন্ত শক্তিকে প্রতিষ্ঠা করে তিনি নিজেকে তার কাছে উৎসর্গ করতে চেয়েছিলেন। সেই চিরশক্তির মাঝে প্রাণ প্রতিষ্ঠাই ছিল তার একমাত্র লক্ষ্য। নারায়ণ অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে আনন্দ সভা ভবনে আজ নারায়ণ অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে।
গগনে মহাশন বিপুল হিমাময়, গগনে মহাশন বিরাজ করে বিশ্বরাজ। নারাও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে, সিন্ধু শৈল তটিনী মহারণ্য জলধর মালা, তপন চন্দ্র তারা গভীর মন্ত্রে গাহিছে সুনগান। এই বিশ্ব মহোৎসব দেখি মগ্ন হল সুখে কবি চিত্ত, ভুলে গেল সব কাজ। দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে, আনন্দ সভা ভবনে আজ। দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে। তাই এই অনন্ত শক্তির কাছে তিনি করজোড়ে সমগ্র জাতির হয়ে সমস্ত বিপদ থেকে জয়ী হওয়ার, মুক্ত হওয়ার প্রার্থনা করে গেছেন, যাতে আমরা মনের গভীরে সুপ্ত শক্তিকে জাগিয়ে সমস্ত বিপদের মোকাবেলা করতে পারি। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা। দুঃখে যেন করিতে পারি জয়, সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা। নিজের মনে না যেন মানি ক্ষয়, আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। ধরিতে পারি শকতি যেন রয়, আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা। বহিতে পারি এমনই যেন হয়, নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। হে কবি, হে মহামানব, তোমার অমর লেখনী শক্তি আমাদের জীবনে পাথেয়। তুমি আমাদের প্রণাম গ্রহণ করো। স্মরণ। যখন রবনা এই মর্ত কায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথা চৈত্রের এই শালবন। হেথায় যে মঞ্জরি দোলে শাখে শাখে, উচ্চ নাচায়ে যত পাখি গায়। ওরা মোর নাম ধরে কভু নাহি ডাকে, মনে নাহি করে বসি নিরালায়। কত যাওয়া আসা এই ছায়া তলে, আনমনে নয় ওরা সহজেই মিলায়। নিমেষে কত প্রতি পলে পলে, হিসাব কোথাও তার কিছু নাই। 25শে বৈশাখ উপলক্ষে
CCGHS গ্রুপের পক্ষ থেকে রবীন্দ্রনাথের প্রতি নিবেদিত শ্রদ্ধাঞ্জলি আমাদের একটি ছোট্ট প্রয়াস। অংশগ্রহণে সীমা, করবী, মঞ্জুলিকা, ব্রততী, শর্মিলা, পূর্ণা, কবিতা, সোনালী, মণিদীপা, শক্তি, গার্গী, ভাস্বতী, সুস্মিতা ও রীতা, সেতারে অসীমা। সমগ্র অনুষ্ঠানটির সংকলন ও পরিচালনায় শক্তি ব্যানার্জি ও দেবজিৎ ব্যানার্জি।